এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমি প্রপার কোনো একটা জায়গা পাচ্ছিলাম না ভিডিও করার জন্য। সো আজকে ফাইনালি পেয়ে গেলাম, এবং সেটা হচ্ছে আমাদের হলের পেছনে খুবই সুন্দর একটা জায়গা আছে, খুবই নীরব, এখানে আমি ভিডিও করতে পারি। সো আজকের ভিডিওতে আমরা কি শিখতে পারি? আজকের ভিডিওতে আমরা নতুন কিছু শিখব, কিছু ডিফারেন্ট, ওকে? এবং সেটা হচ্ছে সিমিলিস, ইংলিশ সিমিলিস। এবং সিমিলিস এর অর্থ হচ্ছে উপমা। তো যখন আমরা কোনো একটা বিষয় তুলনা করে বোঝানোর চেষ্টা করব, তখন আমরা এই ইংলিশ সিমিলিসগুলো ইউজ করব। তো একদম প্রথমটা হচ্ছে অ্যাজ বিজি অ্যাজ এ বি। অ্যাজ বিজি অ্যাজ এ বি এর অর্থ হচ্ছে খুবই ব্যস্ত এবং সক্রিয়। তো যখন আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, অথবা আপনার আশেপাশে কেউ যখন অনেক বেশি ব্যস্ত থাকবে, তখন আপনি এই সিমিলিটি ইউজ করতে পারেন। কি? অ্যাজ বিজি অ্যাজ আ বি। আর আমরা সবাই জানি যে মৌমাছি কিন্তু সবসময়ই ব্যস্ত থাকে। কেন? কারণ তারা মধু সংগ্রহ করতে খুবই ব্যস্ত থাকে, রাইট? তো আমরা এখন উদাহরণস্বরূপ বলতে পারি, মাই মাদার ইজ অ্যাজ বিজি অ্যাজ আ বি বিকজ শি হ্যাজ আ লট অফ হাউসহোল্ড chores to do। এরপরটা হচ্ছে অ্যাজ ফ্রেশ অ্যাজ এ ডেইজি। অ্যাজ ফ্রেশ অ্যাজ এ ডেইজি এবং এর অর্থ হচ্ছে হেলথি অ্যান্ড ফুল অফ এনার্জি। অর্থাৎ আপনি ডেইজি ফুলের মতো একদম তাজা, একদম ফ্রেশ। তো যখন আপনি অনেক বেশি ফ্রেশ ফিল করবেন, তখন আপনি কিন্তু এই সিমিলিটি ইউজ করতে পারেন, অ্যাজ ফ্রেশ অ্যাজ এ ডেইজি। ফর এক্সাম্পল, hey, you still look as fresh as a daisy even though you finished all the work today। এর মানে হচ্ছে তোমাকে অনেক বেশি ফ্রেশ দেখাচ্ছে, একদম ডেইজি ফুলের মতো, অথচ তুমি অনেক বেশি কাজ করেছো আজকে, রাইট? তাহলে এর মানে আমরা কি বুঝতে পারলাম? অথচ অনেক বেশি কাজ ছিল, তারপরও কিন্তু অনেক বেশি ফ্রেশ দেখাচ্ছে, ডেইজি ফুলের মতো। Moving on to another simile, and that is as bright as the moon। as bright as the moon। সো এর অর্থ হচ্ছে অনেক বেশি খুশি, very happy or delighted। সো যখন আপনি অনেক বেশি খুশি হবেন, অথবা আপনার আশেপাশে যখন কেউ অনেক বেশি খুশি হবে, তখন আপনি এই সিমিলিটি ইউজ করতে পারেন, as bright as the moon। as bright as the moon। সো আবার কিন্তু আমরা মাঝে মধ্যে এটাও ইউজ করি, রাইট? over the moon, রাইট? over the moon এর অর্থ কিন্তু অনেক বেশি খুশি হওয়া। তো এখন আমরা একটা এক্সাম্পল দেখে নিই। She was as bright as the moon to get her birthday present। মানে সে অনেক বেশি খুশি ছিল যখন সে তার বার্থডে প্রেজেন্টটা পেয়েছে, অথবা বার্থডে গিফটটা পেয়েছে। Moving on to another one, and that is as soft as velvet। as soft as velvet এর অর্থ হচ্ছে একদম বেশি নরম, মখমলের মতো নরম। আই থিঙ্ক আপনারা সবাই ভেলভেট কেক খেয়েছেন, রাইট? হ্যাঁ, একদম সেটার মতোই কিন্তু নরম। ফর এক্সাম্পল, my mother gave me a new blanket and trust me, it is as soft as velvet। Last one for today, as clear as crystal। as clear as crystal it means very obvious or very easy to understand। অর্থাৎ এমন একটা বিষয় যা বুঝতে খুবই সহজ, কারণ তা খুবই পরিষ্কার। এমন হয় যে আপনাকে কেউ জিজ্ঞেস করছে, hey, is that understood? তখন আপনি কি বলবেন? আপনি বলতে পারেন as clear as crystal। as clear as crystal। সো এই ধরনের সিচুয়েশন আপনার ক্লাসরুমে হতে পারে, আপনার টিচার আপনাকে জিজ্ঞেস করতে পারে, hey, is that understood? তখন আপনি কি বলতে পারেন? বলতে পারেন as clear as crystal। অথবা আপনি বলতে পারেন crystal। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে, hey, is that clear? তখন আপনি জাস্ট বলতে পারেন crystal। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কিন্তু এখন আমি চলে যাব, বাই বাই।